আসসালামু আলাইকুম নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি Zeblaze Vibe 7 Pro এই স্মার্ট ওয়াচটি। তো বেশি কথা না বলে আমরা সরাসরি আনবক্সিং করি এবং ফার্স্ট লুকটা এই ভিডিওতে দেখে নিই। তো ওয়াচটি বের করার আগে উপরে কিছু স্পেসিফিকেশন লেখা আছে, আমরা এখানে একটু পড়ে নিব। এখানে লেখা আছে আলট্রা এইচডি অ্যামোলেড ডিসপ্লে এবং মেক কল রিসিভ কল। আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন, তাছাড়া সরাসরি নাম্বার তুলে ডায়ালও করতে পারবেন, সেই অপশন এটাতে আছে। 24 ঘন্টা হার্ট রেট পাবেন, মাল্টিপল স্পোর্টস মোড এইটাতে আছে। ওয়াচটি আমরা এখন বের করি। তো আমরা এর আগে দেখেছি Zeblaze Vibe 7 আর এইটা Vibe 7 Pro। তো এটার আপডেট হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লে আর লুকটা একটু সুন্দর করেছে, আমরা এটাই দেখব। তো ঘড়িটা আমরা বের করি এখন। তো ঘড়িটা একটু আমরা পরে দেখি, আগে এখানে রাখি। তো বক্সের মধ্যে আরো কি কি আছে সেটা দেখে নিব। তো বক্সের মধ্যে একটা ম্যাগনেটিক চার্জার কেবল, তারপর একটা স্ট্রাপ পেয়ে যাব আমরা। স্ট্রাপটা খুবই সুন্দরভাবে আটকিয়ে দিয়েছে, অন্যান্য ওয়াচগুলোতে এইভাবে আটকিয়ে দেয় না। তারপর একটা ম্যানুয়াল পাবেন, এইটা দিয়ে আপনারা কিভাবে কানেকশন করবেন, এই যে অ্যাপ ইনস্টল করে কানেকশন করতে পারবেন বা কি কি অপশন আছে এইখানে স্ট্রাকচার লেখা আছে। আর এটার ব্যাটারি ইমেজ হচ্ছে 400 এমপিআর আর স্ক্রিন সাইজ হচ্ছে 1.43 ইঞ্চি। আর এখানে অ্যাপের নাম হচ্ছে ফিট ক্লাউড প্রো, এই অ্যাপসের নাম হচ্ছে এটা। এই যে কিউআর কোড করেও আপনি পেয়ে যাবেন। তো এখানে আমরা এটা রেখে দিই। তো আমরা ঘড়িটা এবার বের করি। তো ঘড়িটার মধ্যে আমরা একটি পার্থক্য দেখতে পারতেছি। Zeblaze Vibe ছিল এইভাবে একটা টিরেক্স এর মতো একটা আবরণ ছিল, আর ওইখানে লেখা ছিল আউটপুট, আর টিরেক্সের টিরেক্স লেখা ছিল। আর এটাতে সেই আবরণটা নাই এবং ডিজাইনটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জার কেবল, এই চার্জার কেবলটাও খুবই ভালো। আপনি যখন ঘড়িটা অর্ডার করবেন তখন কিন্তু এটা চার্জ দিবেন, এইভাবে অটোমেটিক কিন্তু এইভাবে লেগে যাবে। এটা কিন্তু ম্যাগনেটিকের মাধ্যমে অটোমেটিক লেগে যাবে। আপনি যদি এইভাবে লাগাইতে চান তবে কিন্তু লাগবে না, দেখেন লাগতেছে না। তো এইভাবে দিলে কিন্তু অটোমেটিক লেগে যাবে। আর এই অংশটুকু অ্যাডাপ্টারে দিলে কিন্তু ঘড়িটা চার্জ হবে। আর আপনারা যদি কোনো ঘড়ি অর্ডার করেন সাথে সাথে ওপেন না হয়, তাহলে কিন্তু চার্জে রাখলে কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে। যে কোনো ওয়াচই প্রথমে ওপেন না হলে কিন্তু চার্জে লাগিয়ে দিলেই ওপেন হয়ে যাবে, ভয় পাবার কিছুই নেই, ওপেন হয়ে যাবে সরাসরি। তো আমরা এটা ইংলিশ সিলেক্ট করলাম, আর এটা বলতেছে কিউআর কোড পেয়ার করে এটা আমরা ব্যবহার করতে পারবো, তারপরেও স্কিপ মেরে দিলাম। তো ওয়াচটা কিন্তু খুবই চমৎকার। আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে ফিজিক্যালি এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমি আরও একটি ভিডিও বানাবো যে এটাতে কি কি স্টাফ দিলে ভালো লাগে, আর অনেক কোয়ালিটির স্টাফ এটাতে ইউজ করে দেখবো যে কোনটা ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে। তবে আজকে আমরা আনবক্সিং করলাম, আর এই স্টাফটা কিন্তু অরিজিনাল খুবই ভালো, এইটার সাথে এটা একদম পারফেক্ট মানিয়ে নেবে। তো আনবক্সিংয়ের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। সামনে কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।